হ্যালো, তো সকালটা শুরু হলো বৃষ্টি দেখে, কারণ আজকে দানা আসার কথা। আর কাদের ওখানে দানা এসেছে প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমাদের এখানে তো দানা আসেনি। তো যাই হোক, আজকের দিনটা হচ্ছে মানে আজকে ডেটটা হচ্ছে 25 অক্টোবর। আজকে হচ্ছে আমার বরের বার্থডে, আর আমাদের বার্থডে মান্থ স্টার্ট হয়ে গেছে। আর আজকে সন্ধ্যেবেলা গেছিলাম যে ম্যাডামকে নিয়ে ডক্টরের কাছে, কারণ ম্যাডামের শরীরটা একটু খারাপ, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে আর ওর শ্বাস নিতে একটু অসুবিধা হচ্ছে, আর এখন নেবুলাইজার দেওয়া হচ্ছে। আর এই নেবুলাইজার নিতে সব অনেক বাচ্চারা ভয় পায়, এবার আমার মেয়ে অনেক ব্রেভ, যে একা একা নিজে ধরে নিচ্ছে, ডক্টরও সেটা বলেছে। তো যাই হোক, তারপর দিন বাড়িতে আসার পর এই যে স্যারের জন্য ছোট্ট একটা কেক এনেছিলাম, তো কেক কাটিং চলছে। তারপর কেক খাওয়ার পর তো কেক কাটিং হয়েছে, কেক তো খেতেই হবে। তারপরে কেক খাওয়ার পর এখানে সাইকেল চালাচ্ছে ম্যাডাম। আর জানো তো, সাইকেলটা অনেক ছোটোবেলার সাইকেল, এখন আস্তে আস্তে চালানো শিখছে, কারণ এখনও ওর এতটা বয়স হয়নি, ওর পায়ে প্যাডেল যাচ্ছে না। তো তারপর দেন ওর একটা ফ্রেন্ড এসলো, সে একটা কেক নিয়ে এসলো, সেই কেকটাও কাটিং চলছিল। তো এইভাবে সারাটা দিন আর সারাটা সকাল কাটলো, আর ভালো মন্দ খাবার খেয়ে দিনটা শেষ করলাম।